60 টাকায় কারেন্ট গেলেও লাইট জ্বলবে। আপনার কাছে যদি এরকম একটা এসিডিসি লাইট থাকে, লাইটটা কারেন্টের সংযোগ দেওয়ার পরেও লাইট জ্বলে না, মাত্র 60 টাকার একটা সার্কিট চেঞ্জ করে আপনি লাইটটা ঠিক করে ফেলতে পারবেন। সার্কিটটা চেঞ্জ করা একদমই সহজ। দেখুন কাভারটা খোলার পরে লাইটের দুটা স্ক্রু আছে, এটা খুললাম, খোলার পর পিছনে যে দুটা পিং আছে এটা খোলার পরে দেখুন সার্কিটটা চলে আসছে। এখন নতুন সার্কিটটা আমরা এখানে লাগিয়ে দিব। দেখুন পুরান সার্কিটটা পুড়ে গেছে, ব্যাটারি এবং লাইট দুটোটাই ভালো রয়েছে, শুধু সার্কিটটা নষ্ট হয়ে গেছে। সার্কিট থেকে লাইটের লাইনগুলো খোলার সময় অবশ্যই লাল কালো দেখে খুলবেন, আবার দেখে লাগাবেন। এই সার্কিটটা আপনার আশেপাশে যে কোনো ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। দেখুন আমরা যেভাবে খুলছি সেম একইভাবে লাগিয়ে দিচ্ছি। তো আমাদের সবকিছু লাগানো কমপ্লিট। এখন আমরা লাইটটা জ্বালিয়ে দেখবো যে লাইটটা অন হয় কিনা। দেখুন আলহামদুলিল্লাহ লাইটটা অন হয়ে গেছে। এখন যদি কারেন্ট চলে যায় তাও জ্বলবে, কারেন্ট থাকলেও জ্বলবে। তো এরকম নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।